ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। দিস ইজ তিশা ফ্রম বাংলাদেশ। তো অনেকদিন ধরে একটা রেস্টুরেন্টের নাম শুনছি আমি, যেটা কম্বাইন্ড অফ বোথ ফ্র্যাঞ্চাইজি বলতে পারো তোমরা। সেটা হচ্ছে মোক্যাম্বো আর পিটার ক্যাট। রাইট, পিটার বলে আটকে গেছিলাম। পিটারের অন্য একটা মাথা ঘুরছে, মানে মাথার মধ্যে ঘুরছে কথাটা, পিটার ক্যাট। তো সেটার নাম হচ্ছে পিটার হু। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছে আমার জোম্যাটোতে দেখে। তো তাই জন্যই ভাবলাম যে শীতকাল আছে, দুপুরের লাঞ্চটা আজকে ওখানেই করি। লাঞ্চ মানে তো বাঙালিদের লাঞ্চ জানোই 4টে, তো আমাদেরও সেরকমই হচ্ছে। তো দেখা যাক। দুপুরবেলা বেরিয়েছি শীতের দুপুরে, একদম পুরো জবুজবু হয়ে যা ঠান্ডা পড়েছে এই বছর শীতে, বেশ ভালোই লাগছে। তো চলো যাওয়া যাক। প্ল্যানেটে এত ভিড় কেন সেটাই বুঝতে পারলাম না, কি ভিড়। তো আরেকটা জিনিস মাথায় আসলো আমার, যে আজকে 22 তারিখ, তো পার্ক স্ট্রিটে অবভিয়াসলি সাজানো হয়ে গেছে, তো সেইগুলোও দেখতে পারবো। যদিও বা এখন মনে হয় দেখতে পারবো, যেহেতু অন্ধকার হয়নি এখন অবধি। তো ফেরার সময় ফর শিওর। তোমরা যদি বাই কার আসো, মানে বাই রোড আসো, তাহলে বলবো তুংফংয়ের সাইডটায় পিটার হু রয়েছে। যারা জানো না, একবার একটুখানি জিপিএসটা দেখে নিও, সব থেকেই ভালো হবে। তো এই জাস্ট আমরা ঢুকবো এবার, প্রায় সন্ধেই হয়ে গেল ঢুকতে ঢুকতে। অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর দেখতে, আর মোস্টলি এত সুন্দর সাজানো জায়গাটা, ওটা দেখেই বেসিক্যালি আসলাম। এই জাস্ট পিটার হু থেকে খেয়ে বেরাচ্ছি। রিভিউ বলবো খুবই ভালো। আমার তো টেস্ট ওয়াইজ ভীষণ ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর ছিল, পুরো মানে ফ্লাওয়ারি একটা ব্যাপার ছিল, আর খুব ব্রাইট ছিল, তো ভালো লেগেছে। আমি কী কী ডিশ খেলাম সেগুলো একবার বলার চেষ্টা করছি। উটানো কাকুনি ওরকম কিছু একটা ছিল, আর একটা চিকেন গিয়োজা ছিল, আর সুশির মধ্যে চিকেনের তেরিয়াকি চিকেন নিয়েছিলাম, তো আর ছিল হচ্ছে ডেজার্টে আমরা মুসটা চেয়েছিলাম, তো মুসটা শেষ হয়ে গেছিলো, তো মুসটা আর পাইনি অবভিয়াসলি। তার সাথে বোনাসি পাই। তো বোনাসিটা মানে যে বানানা হবে সেটা আমি বুঝিনি। পাই অবভিয়াসলি বানানা থাকেই হয়তো। তো আই এম নট ওকে উইথ বানানা, সো দ্যাটস ওয়াই আমি ওটা ছেড়ে দিয়েছি। আমি আর ডেজার্টটা খাইনি, তো ডেজার্ট খাওয়ার জন্য একটু যাচ্ছি ওই দিকে, পার্ক স্ট্রিটের ওই সাইডটা যেদিকে লাইটিং থাকে আর কি। তো বেশ ভালো লেগেছে আমার পিটার হু ব্যাপারটা। মানে হ্যাঁ, এই যে তুংফং এখানে তোমরা যদি আসো, বাট পিটার হুটা ডু কাম।
অবভিয়াসলি প্রত্যেক বাড়ি সাজায়। তো এই ক্রিসমাসের এই ভাইবটা শুধুমাত্র আমাদের পার্ক স্ট্রিটেই পাওয়া যায়। তো বেশ ভালো লাগে আমার এই টাইমটা এরকম সুন্দর সাজানোগুলো দেখতে। বেশ এই জাস্ট বাড়িতে এলাম। পিটার হু, টু বি অনেস্ট, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর খাবারগুলো সত্যি ভীষণই ভালো ছিল। প্লাস পার্ক স্ট্রিটের ওরকম ডেকোরেশন তো অবভিয়াসলি প্রত্যেক বছরে ওই একটা আমাদের কলকাতার অ্যাট্রাকশন 25 ডিসেম্বর টু 2 তারিখ কি 1 তারিখ অবধি থাকে, ভীষণই ভালো লাগে আমার। তো যেহেতু ওই ভিড়ের মধ্যে যাব না, যদিও বা ভিড় ছিল আজকে, জাস্ট 3 দিন বাকি আর ক্রিসমাসের, তো ভিড় ছিল যেহেতু তাও একটুখানি, তো অসুবিধা হয়নি। কিন্তু ওই রাশটা আমি সবসময় অ্যাভয়েড করি, মানে দিনে দিনে আমি কি যাই না আর কি। তো যাই হোক, আশা করছি আজকে তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি তোমরা পিটার হুর ব্যাপারে না জেনে থাকো তো আমার কাছ থেকে জানলে, আর আমি রেকমেন্ড করবো অবভিয়াসলি তোমরা যেও। আর রয়েছে যেটা কথা ইম্পর্টেন্ট, যেই কথাটা সেটা হচ্ছে যে আমি আমার ট্র্যাভেল ব্লগগুলো জানি যে পার্ট 1 একটা দিয়েছিলাম, তারপরে আবার হস্তশিল্প মেলাটা দিলাম, তারপরে এইটা যাচ্ছে। তো এই কদিন একটুখানি বেরাবো, একটু কোথাও যাব, তো সেইগুলো আগে তোমাদের সাথে শেয়ার করতে চাই। ট্র্যাভেল ব্লগটা আমার একটু সময় লাগছে এডিট করতে, কারণ অনেক ফুটেজ রয়েছে, সেইগুলোকে সিলেক্ট করে করে একসাথে ফেলা একটা, বুঝতেই পারছো তোমরা সেইগুলো। তো সেইটাও আসবে আস্তে আস্তে আফটার 1 জানুয়ারি বলতে পারি তোমাদেরকে। তো একটু ওয়েট করে যাও, আই হোপ তোমাদের সেটাও খুব ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।